তো গুড মর্নিং, অর্পণ কোম্পানির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা নর্মালি কোনো সেট আপ রিলেটেড না, যে কী দাম আছে না আছে ওগুলো নিয়ে ভিডিও রিসেন্টলি আসবে। এই যেহেতু পরীক্ষাগুলো আসছে মাধ্যমিক এইচএস, তাদের জন্য ভিডিও আসবে, একটা ওভারও আসবে। এই ভিডিওটা সিস্টেম নর্মালি আমরা কীভাবে একটা সিস্টেম বিল্ড করি, ঠিক আছে, ওটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা। একটা নর্মালি একটা i5-6 একটা সিস্টেম বিল্ড হচ্ছে। একজন মাস্টার মশাই আছেন আমার খুবই প্রিয়, উনি অর্ডারটা দিলেন। তো সিস্টেমটা কালকে যাবে, তো আজকে ভাবলাম রেডি করে একটা ভিডিও বানিয়ে দিই যাতে আপনাদের সুবিধা হয় কীভাবে একটা সিস্টেম বিল্ড করতে হয়, ঠিক আছে, সেই সম্বন্ধে ভিডিওটা হবে। তো সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা, কীভাবে একটা ফুল সেট আপ কীভাবে আমরা বিল্ড করে থাকি। তো ভিডিওটা শুরু করি। তো এটাতে আমরা একটা কনসিস্টেন্টের 100 মাদারবোর্ড ব্যবহার করছি। এটাতে সুবিধা হচ্ছে কি, এটা ব্যবহার হচ্ছে i5-এর 6 জেনারেশন প্রসেসর ব্যবহার হচ্ছে। এটাতে i7-9 অবধি আরামসে আপগ্রেড করা যায়, সমস্ত প্রসেসরটা চেঞ্জ করে সিস্টেমটা আপগ্রেড করা যায়। তো মাস্টারের i5-6 দিয়ে ডিমান্ড ছিল, তো ওইভাবেই তৈরি হচ্ছে। এটা ক্যাপ, এটা এই যে পোর্শনটা, এটাকে খুব সাবধানে ইউজ করতে হবে, কারণ এই যে এতগুলো পিন আছে না, এই পিনগুলোর মধ্যে যদি একটা পিনও নড়ে যায় বা পিন যদি বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে প্রসেসরটা ঠিকমতো ডিটেক্ট করে না, মাদারবোর্ডটা অনেক রকম ইস্যু আছে। তো যেই হ্যান্ডেল করবে সে ঠিকভাবে হ্যান্ডেল করবে, ঠিক আছে। প্রসেসর লাগানোর নিয়ম হচ্ছে সব থেকে আসান, কোথায় কোন দিক দিয়ে লাগাবো সেটা বুঝতে পারা যায় না, তোমাদের দেখিয়ে দিই। দেখো, এই যে এখানে একটা দেখো কাট পাবে, এই যে এখানে, হ্যাঁ ঠিক দেখাচ্ছে, এই যে একটা কাট আছে, এই যে দেখতে পাচ্ছ, সেম এখানে মাদারবোর্ডেও এই কোনো একটা কাট আছে, ঠিক আছে। এই অ্যারোটা ওই কাটের সঙ্গে জাস্ট ম্যাচ করে বসিয়ে দেওয়া, আর কোনো কাজ নেই তোমাদের, ঠিক আছে। এটা বসিয়ে দেওয়া হলো মানে বসে গেল, ঠিক আছে প্রসেসর। এরপরে জাস্ট লক করলাম। এরপরে একটা ফ্যান, হ্যাঁ, ফ্যানটাও আরামসে লাগানো হয়, খুব আরামসে লাগাবে ফ্যানটা, না পিনগুলো অনেক সময় বেঁকে যায় ঠিকমতো লাগাতে না পারলে, ঠিক আছে। তো আমরা সেক্ষেত্রে একটা ফ্যানটা ওপেন করি। আর ফ্যান লাগানোর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হিটসিং পেস্ট থাকে, অনেক ফ্যানের সাথে আসে, অনেক ফ্যানের সাথে আসে না হিটসিংয়ের পেস্টগুলো, ঠিক আছে। এই ফ্যানের সাথে এসছে, এই যে এটাকে বলে হিটসিং পেস্ট, হ্যাঁ, এটা প্রসেসরের উপর দিতে হয়, নাহলে প্রসেসরটা হিট হয় না, যখন প্রসেসরটা রান করে তখন প্রসেসরটা খুব হিট হয়। তো হিটটাকে অ্যাবজর্ব করে হিটসিংয়ে ট্রান্সফার করার জন্য এই পেস্টটা লাগানো হয়, ঠিক আছে। পেস্টটা সবসময় স্কোয়ারভাবে এই কোনাকুনি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কী হয়, খুব ভালোভাবে পেস্টটা চারদিকে ছড়িয়ে পড়ে আর প্রসারটা ফুল ভালোভাবে কাভার হয়। এবার ফ্যান লাগানোটা খুব একটা একদম ইজি ব্যাপার, জাস্ট এরকম খাপে খাপে বসিয়ে দিলে, এই যেরকম খাপে খাপে বসে গেল। এবার দেখে এই যে লক আছে, এখানে লক আছে, এই লকগুলো জাস্ট লক করে দেওয়া, আর কোনো কাজ নেই। এই লক করে দেওয়া, তাহলে ফ্যানটা তোমার কমপ্লিটলি বসে গেলো। এই দেখো ফ্যান বসে গেল, আর কোনো ইস্যু নেই ফ্যানের ক্ষেত্রে। এরপরে যে ফ্যানের কানেকশানটা, মাদারবোর্ড আলাদা আলাদা জায়গায় থাকে, সব জায়গায় দেখো এখানে যেমন 4টে পিন আছে, লেখা থাকে সিপিইউ ফ্যান বলে, তুমি দেখতে পাবে লেখা থাকবে, হ্যাঁ। শুধু জাস্ট সিপিইউ ফ্যানে এই যে অ্যারো করা আছে, এই যে এখানে একটা অ্যারো আছে, দেখতে পাচ্ছ এখানে একটা অ্যারো আছে, ভালোভাবে দেখায়, এই যে দেখো এখানে অ্যারো আছে, এটা জাস্ট পিনে পিনে বসিয়ে দিলে ব্যাস হয়ে গেল। একটু খেয়াল রেখে যেন ফ্যানের তারটা ফ্যানের ব্লেডের মধ্যে না যায়, হ্যাঁ। এটা বসে গেল। এরপর আমরা লাগাবো র্যাম, হ্যাঁ, 2666 মেগাহার্টসের র্যাম, আমরা DDR4-এর 8 GB ব্যবহার করছি। এই মাদারবোর্ডে হচ্ছে তোমার দুটো র্যামের স্লট পাচ্ছ, দুটো তুমি র্যাম ইউজ করতে পারবে, মানে 8-8-16 GB বা 16-16-32 GB অবধি তুমি এখানে এক্সটেন্ড করতে পারবে। জাস্ট র্যাম লাগানোর ক্ষেত্রে এই কাট করা আছে, দেখো র্যামের ক্ষেত্রে এখানে কাট দেওয়া আছে একটা, র্যাম লাগানোর ক্ষেত্রে দেখো র্যামে এখানে একটা কাট দেওয়া আছে, এই কাটটা মাদারবোর্ডে যে র্যামের স্লট আছে সেই র্যামের স্লটেও কাট দেওয়া যায়, জাস্ট কাটে কাটে মিলিয়ে বসিয়ে দিলে আর কিচ্ছু করা লাগবে না, হ্যাঁ। র্যাম এই কাটে কাটে বসিয়ে দিলে মানে মাদারবোর্ডটা আমাদের সেট করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার হচ্ছে ক্যাবিনেটের বাড়ি, ঠিক আছে। ক্যাবিনেটটা নর্মালি আমরা বার করি, এটা জেব্রনিক্সের আমরা একটা ক্যাবিনেট ব্যবহার করছি, ছোটো সাইজের ক্যাবিনেট, যাতে এখনকার অনেক বড় ক্যাবিনেট তো এখনকার দিনে চলে না, তাই এটা ছোটো সাইজের ক্যাবিনেট আমরা একটা ব্যবহার করছি। ক্যাবিনেটে লাগানোটা খুব একটা ইজি, খুব যে ডিফিকাল্ট তা কিছু না, আরামসে তোমরা লক্ষ্য করলে আরামসে তোমরা বুঝতে পারবে কীভাবে করতে হয় না করতে হয়, ঠিক আছে। সবার প্রথমে এই ধরো, এটা যে ক্যাবিনেটটা আছে, এই যে সাইডের এই নাটগুলো আছে, ফিঙ্গার নাটগুলো আছে, এগুলোকে আমরা খুলে নেবো প্রথমে। এটা খুলে আমরা উপরের ক্যাবিনেটটাকে সরিয়ে দিই, এটাকে আমরা সরিয়ে দিলাম, ঠিক আছে। এটা সরে গেল, এটাকে বলে আইও সিল, ঠিক আছে। আইও সিল বলে, প্যানেল বলে, যেটা বলা হয়। মাদারবোর্ডের সাথে তোমার এটা পাবে, সব মাদারবোর্ডে সবগুলো তো সেটা না, তাই মাদারবোর্ডের সাথে কোম্পানির সাথে এগুলো পাঠানো হয়। এই যে এখানে নর্মালি যে এখানে এই কাঠগুলো আছে, এটার সাথে এটা ম্যাচ করে বসানোর জন্য আইও সিলে পাঠানো হয়, যদি এই জায়গাটা খালি করা আছে,
সবার প্রথমে আইও সিলটা খুললে এই যে হেডফোনের যে এগুলো আছে এগুলো নিচের দিকে থাকবে, এর উপরে দিয়ে থাকবে, আর এই কাঠটা যেটা এটা বাইরে দিয়ে থাকবে। জাস্ট এখানে লাগিয়ে এখানে তোমরা লাগালে ঠিক মতোভাবে, তারপরে জাস্ট বসিয়ে দেবো। হ্যাঁ, ঠেলে দিলে এটা বসে যাবে, সেট হয়ে যাবে। হ্যাঁ, এর সেট হয়ে গেলো সেক্ষেত্রে। হ্যাঁ, এরপর আমরা এখানে একটা জেব্রনিক্সেরই 450 ওয়াটের নর্মাল একটা এসএমপিএস আমরা ব্যবহার করছি। যেহেতু স্যারের খুব একটা হাই রিকমেন্ডেশন নেই, খুব একটা হাই ইউজ হবে না। হাই ইউজ হলে হয়তো একটা অন্য এসএমপিএসও আরও পাওয়া যায় একটুখানি ভালো জেব্রনিক্সের, যেমন ব্ল্যাক গোল্ড আছে নর্মাল রেঞ্জের মধ্যে। আর প্রিমিয়াম রেঞ্জের মধ্যে তোমাদের তো অনেক 80+ ব্রোঞ্জ আছে, 80+ গোল্ড আছে, 80+ আছে, ওগুলো তোমার প্রায় 3000, 3500, 4000 টাকা করে দাম পড়ে এক একটা। নর্মালি এটাও এই যে যেটা এটা হচ্ছে পাওয়ার কানেকশান, এই পাওয়ার কানেকশানটা উপর দিক করে থাকবে, সেইভাবে তোমরা বসিয়ে দেবে। আর যে নাটের ক্ষেত্রে যে এগুলো আটতে গেলে যে নাটগুলো লাগে সেগুলো তোমরা কেবিনেটের সাথেই পেয়ে যাবে। এই দেখো এখানে প্রত্যেক কেবিনেটের সাথে নাটগুলো দেওয়া থাকে, ঠিক আছে? ইস্যু নেই যে নাট নেই কীভাবে আমরা আটবো, আরামসে পেয়ে যাবে। কেবিনেটটা জাস্ট বসালে, কেবিনেটটা বসিয়ে শুধু স্ক্রু দিয়ে এটা দেবে। তোমাদের সবগুলোর জন্য মাদারবোর্ডের জন্য আলাদা রকম স্ক্রু লাগে, কেবিনেটের জন্য আলাদা রকম স্ক্রু লাগে, ঠিক আছে? তোমাদের আমি একটা করে দেখে দিচ্ছি কোনটার জন্য লাগে। আমাদের নর্মালি এই কোথায় গেল স্ক্রুটা, এই যেটা কোন টাইপের স্ক্রুগুলো কোথায় লাগে আমি তোমাদের সবগুলো দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও এক সেকেন্ড। মাদারবোর্ডটা বসানোর জন্য একরকম স্ট্যান্ড আছে, কিছু কিছু কেবিনেটে বসানো থাকে, কিছু কিছু কেবিনেটে বসানো থাকে না। এই যে এই ধরনের স্ট্যান্ডগুলো হয়, তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো এই ধরনের স্ট্যান্ডগুলো হয়, এগুলো এই কেবিনেটে যখন বসানো আছে, যদি তোমাদের কেবিনেটে বসানোর ক্ষেত্রে না থাকে সেক্ষেত্রে তোমরা বসিয়ে নেবে। এসএমপিএস আটার জন্য এই নাটগুলো ব্যবহার করতে হবে। এই ধরনের নাটগুলো তোমাকে এসএমপিএস বসানোর জন্য ব্যবহার করতে হবে, ঠিক আছে? এসএমপিএসটা আমরা লাগাই 4টে নাট, সিম্পল, জাস্ট ইজি। 4টে নাট আটলে এসএমপিএস তোমাদের বসে গেল। 4টে সেম নাট তোমাদের আটতে হবে, ঠিক আছে? 4টে সেম নাট আটলে তাহলে এসএমপিএসটা ভালোভাবে সেট হয়ে যাবে। হ্যাঁ, নড়বেও না, কোথাও হিলবেও না, এইভাবেই সেট থাকবে। হ্যাঁ, হয়ে গেল এটা। এরপর মাদারবোর্ডে তোমাদের হচ্ছে ফ্রন্ট প্যানেল কানেকশানগুলো করতে হবে, ঠিক আছে? যে আমরা স্টার্টের সুইচগুলো যেগুলো প্রেস করি সেগুলো কীভাবে হয়, ফ্রন্ট প্যানেল কানেকশান দিয়ে হয় ওটা। সেক্ষেত্রে দেখো কোথায় কোথায় কোনটা লাগাবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবার প্রথম হচ্ছে দেখো পাওয়ার সুইচ। এই যে এইখানে দেখো তোমরা একটা কালারফুল একটা 11টা পিনের একটা পাবে তোমরা কালারফুল, ঠিক আছে? এটা তোমরা ডায়াগ্রাম নিয়ে নেবে, প্রথমে তোমার দেখিয়ে দেবে, তোমার ঠিকমতো বুঝতে পারবে না। ডায়াগ্রাম একটা নিয়ে নেবে, ওই গুগল থেকে সার্চ করে পেয়ে যাবে। তোমার ফ্রন্ট প্যানেল কানেকশানটা পাওয়ারের ঠিক যে 10টা পিন থেকে যে পিনটা থাকে, একটা বাড়তি পিন থাকে, ওই বাড়তি পিনের উল্টো দিকে প্রথম দিকে থাকবে পাওয়ারটা, তার ঠিক উল্টো দিকে থাকবে তোমাদের রিসেট, যেটা রিস্টার্টের বাটনটা। ওই দুটো থাকলো, ঠিক আছে? পাওয়ারের ঠিক পাশেই তোমার থাকবে ফ্রন্ট প্যানেল এলইডিটা, ঠিক আছে? পাওয়ারের ঠিক উল্টো দিকে থাকবে এই দুটো যে সিঙ্গেল আছে, এগুলো হচ্ছে ফ্রন্ট প্যানেল এলইডি। সামনে যে এলইডি লাইটগুলো জ্বলে তার ইন্ডিকেটার এটা। এই ফ্রন্ট প্যানেল এলইডিগুলো ঠিক উল্টো দিকে লাগালে, একটু সাবধানে লাগিও। হ্যাঁ, ওই পিনগুলো যদি বেঁকে যায় সেক্ষেত্রে মাদারবোর্ডের ক্ষেত্রে অনেকটা ইস্যু আসতে পারে, ওগুলো খুব সাবধানে লাগিও। এই কানেকশানটা হয়ে গেল। এরপর তোমাদের সামনে বাকি থাকছে আমাদের ইউএসবির কানেকশানটা আর ফ্রন্ট অডিও কানেকশানটা। হ্যাঁ, ইউএসবির কানেকশানের ক্ষেত্রে দেখাই তোমাদের পার্টিকুলার লেখা থাকবে। এই যেমন ধরো ইউএসবির জন্য এখানে লেখা আছে, এটার উপরে ইউএসবি লেখা আছে। সেম মাদারবোর্ডেও তোমাদের একটা এখানে একটা কার্ড আছে, মাদারবোর্ডের সময় সেম একটা তোমরা অপশান পাবে, পিন থাকবে, ওই পিনে জাস্ট বসিয়ে দেওয়া, আর কোনো কাজ নেই। হ্যাঁ, এই বসিয়ে দিলাম। আর ফ্রন্ট অডিওর জন্য সেম বসিয়ে দিলাম, এই দুটো পিন আমরা বসিয়ে দিলাম। মাদারবোর্ডের কাজ আপাতত কমপ্লিট। এরপর আমাদের একটা এসএসডি লাগাতে হবে। এক্ষেত্রে 256 GB কনসিস্টেন্ট ব্র্যান্ডের এসএসডি যাচ্ছে। পরে তোমরা আপগ্রেডও করতে পারবে। সেক্ষেত্রে যেহেতু আমাদের 3টে এসএসডির পোর্ট আছে, একটা NVMe SATA পোর্ট আছে, টোটাল 4টে ডিভাইস লাগাতে পারবে আরামসে। হ্যাঁ, এটা হয়ে গেল। এসএসডিটা আমরা বার করে নিলাম, আগে মাদারবোর্ডটা বসিয়ে নিই, লাস্টে আমরা এসএসডি লাগাচ্ছি। হ্যাঁ, জাস্ট মাদারবোর্ডটা কিছু না, বসিয়ে শুধু নাটগুলো টাইট করে দেওয়া, তাহলে মাদারবোর্ড হয়ে গেল আমাদের। এক্ষেত্রে মাদারবোর্ডের ক্ষেত্রে এই যে টুপির মতো যে নাটগুলো থাকে, উপরে টুপি থাকবে, ওই টুপির মতো নাটগুলো আমরা দিয়ে দেবো। এরপর আবার শুধু মাদারবোর্ডে তোমার কানেকশানটা যেটা আমাদের হয় পাওয়ারের কানেকশান, দুটো জায়গায় দুটো পোর্ট আমাদের বুঝতে হবে মাদারবোর্ডের ক্ষেত্রে।
সবার প্রথমে এটা 24ATX পাওয়ার কানেক্টর বলা হয় এটাকে, যে এই যে এইটাকে বলে 24ATX পাওয়ার কানেক্টর। মাদারবোর্ডেও সেম একটা 24ATX পাওয়ার কানেক্টর থাকবে, ঠিক আছে? ওই কানেকশান শুধু লাগিয়ে দাও। এই দেখো এটা একটা লক করা আছে, এই লকটা মাদারবোর্ডের লকটা কোন দিকে আছে সেটা দেখে পর ঠিকমতো তোমরা জাস্ট বসিয়ে দিলে, শেষ অবধি যাবে, বসিয়ে দিলে ব্যাস হয়ে গেল। আরেকটা আছে 4 পিন ATX পাওয়ার কানেক্টর, এটাকে বলে 4 পিন ATX পাওয়ার কানেক্টর, যেটা 5000 টাকা পাওয়ার দিয়ে থাকে। এটাও দেখো একটা লকের মতো করা আছে এখানটাতে। এই লকটা কোন দিকে লকটা আছে শুধু লকে লকে বসিয়ে দিলে, তাহলেই তোমাদের এখানে মাদারবোর্ডের কানেকশানটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এরপর আর কিছু আমরা SSD বসাবো। SSDর ক্ষেত্রে এটাকে বলে SATA পাওয়ার কর্ড। এটা বলে SATA পাওয়ার। এটা মাদারবোর্ডের সাথে SSDটা কানেক্ট করে যেটা ডাটা ট্রান্সফার হয়, সেই জন্য এটা ডাটা কোডটা ইউজ করা হয়। এটাও মাদারবোর্ডে জাস্ট এখানে একটা এলের মতো কাট শেপ করা আছে, আর মাদারবোর্ডেও ওই যে কানেকশান থাকবে সেখানেও এলের মতো একটা কাট শেপ করা থাকবে, শুধু ওই কানেকশানে শুধু বসিয়ে দেওয়া আর কিছু না। হ্যাঁ, SSDতেও একটা জাস্ট এরকম পয়েন্ট আছে, এই পয়েন্টটাতে তোমরা জাস্ট বসিয়ে দিলে ওই কাটে মিলিয়ে। আর তারপরে পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়ার জন্য এই যে এটা হলো SATA পাওয়ার, এখানে ওই সেম একটা এলের মতো কাট শেপ আছে, ওটা এখানে জাস্ট ঘরে ঘরে বসিয়ে দিলে। হ্যাঁ, এরপর আমরা পেনড্রাইভ দিয়ে উইন্ডোজটা লোড করে দেখবো আদৌ ঠিকমতো মাদারবোর্ড আমাদের ঠিক আছে কিনা, র্যাম ঠিক আছে কিনা। সেক্ষেত্রে এগুলো আমরা বুটেবল পেনড্রাইভ আমাদের করা আছে, তোমরাও করতে পারো। আমি বুটেবল পেনড্রাইভে একটা ভিডিও দিয়ে দেবো কীভাবে করতে হয়, ঠিক আছে? তোমরা নিজেরা আরামসে বাড়িতে করতে পারবে। তো আমরা জাস্ট সব কানেকশানগুলো আগে দিয়ে নেব, তারপর আমরা এটাকে বুট করতে থাকবো। হ্যাঁ, কানেকশানগুলো যে কিবোর্ড লাগালাম, মাউস লাগালাম, হ্যাঁ, মনিটরের সঙ্গে যে কানেকশান হয় সেই কানেকশানটা দিয়ে দিলাম। আর এই পাওয়ার কানেকশান দিয়ে দিলাম।